কাশি যেমনই হোক না কেন এই ভিডিওটি শুধু ফলো করুন। এই ভিডিও ফলো করলে এক রাতের মধ্যে গুরুতর কাশি উপশম হবে এবং যাদের রোগের তীব্রতা আরও বহুদিনের রয়েছে তারাও মাত্র 3 দিন সেবন করলে উপকার পাবেন। বর্তমান সাময়িক কাশি, গলা ব্যথা, বুকে জমাট, কফ, কাশির সঙ্গে মিউকাস আসা, আবার কখনো কখনো এমন হয় যে হাঁচি কাশির সঙ্গে জমাট বাঁধা কফ আসে। এমনটার মানে হচ্ছে আপনার ফুসফুসে ইনফেকশন রয়েছে। বিভিন্ন ধরনের ফাঙ্গাল ছত্রাকের ইনফেকশন থেকে এরকম কালো কফযুক্ত কাশি উঠে আসে। আবার ফুসফুসে যদি প্রদাহ হয়ে থাকে তাহলে শ্বাস প্রশ্বাসের সময় বুকে হালকা ব্যথা থাকে। তারা শ্বাস ভালো করে নিতে পারেন না এবং জোরে শ্বাস নিতে গেলে বুকে ব্যথা করে। আবার যদি কখনো শ্বাসনালীতে জীবাণুর সংক্রমণের কারণে পোজ জমে যায় তাহলে কাশি দুর্গন্ধযুক্ত বের হয়ে যায়। এই ধরনের যে কোনো কাশি হলে সাধারণত আমরা যে ধরনের ঔষধ খেয়ে থাকি এটি করে কাশি তো বের হয়ই না, উল্টো তা আপনার ফুসফুসের মধ্যে জমে যায়, শুকিয়ে যায় এবং পরবর্তীতে তার দ্বিগুণ হারে আপনাকে কষ্ট দিতে থাকে। শ্বাসকষ্টের সমস্যা এটি ক্রনিক হয়ে যায়, যার কারণে পরবর্তীতে নিউমোনিয়া, ব্রনকাইটিসের মতো সমস্যা হতে পারে। এজন্যই বন্ধু, যদি কখনো আপনার ফুসফুসে কোনো ধরনের ইনফেকশন থাকে বা হঠাৎ করে কফ কাশি উঠতে থাকে। হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু মাই চ্যানেল ভেষজ গুণ। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, স্বাস্থ্য বিষয়ক যে কোনো নতুন তথ্য পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে নোটিফিকেশন অন করে দিন। আর আপনারা যদি আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো বাটনে ক্লিক করে ফলো করুন। এতে করে আপনি আমাদের পরবর্তী সব ভিডিওর আপডেট নোটিফিকেশন আকারে সবার আগে পেয়ে যাবেন। শুকনো কাশি, গলা ব্যথা এই ধরনের যে কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আপনি আয়ুর্বেদিক উপায় গ্রহণ করুন এবং এই কাশিকে একেবারে ভেতর থেকে দূর করে ফেলুন, যাতে পরবর্তীতে এই ধরনের কোনো প্রকার রোগ আপনার না হয়। এতক্ষণ ফুসফুসে সংক্রমণজনিত যে লক্ষণ বা উপসর্গের কথা বললাম, এইসবের কোনো একটি যদি আপনার থাকে তাহলে মাত্র 3 দিন আপনি নির্দিষ্ট কিছু নিয়ম মেনে চলুন এবং কিছু কিছু ভেষজ উপাদান আপনি সঠিক উপায়ে গ্রহণ করুন। যেমন প্রথমে সকালবেলায় আপনি 2 কোয়া কাঁচা রসুন, 1 ইঞ্চি আদা একসাথে ভালো করে পেস্ট করে নিন এবং এর সাথে 1 চামচ মধু মিশিয়ে চেটে চেটে খেয়ে নিন। এটি গিলে খাবেন না বা পানি দিয়ে একেবারে খেয়ে নেবেন না, আপনাকে চেটে চেটে খেতে হবে এবং এটি খাওয়ার 5 থেকে 7 মিনিট পরে 1 গ্লাস হালকা গরম পানি পান করুন। তবে একটি কথা মনে রাখবেন, একেবারে খালি পেটে বাসি মুখের রেমেডি আপনি সেবন করবেন না। এজন্য সকালবেলায় অবশ্যই আপনাকে হালকা গরম পানি পান করতে হবে এবং তারপরে পেট পরিষ্কার করেই এই রেমেডি আপনি সেবন করবেন। এই রেমেডি সেবনে আধা ঘন্টা পরে আপনি সকালের নাস্তা খাবেন। সম্ভব হলে নাস্তার সঙ্গে একটি কাঁচা পেঁয়াজ খেয়ে নিন। যদি আপনি নাস্তায় ভাত বা রুটি খান তাহলে তো কাঁচা পেঁয়াজ খাওয়া আপনার জন্য খুবই সহজ। আর যদি নাস্তায় কাঁচা পেঁয়াজ দিতে না চান তাহলে নাস্তা করার 30 মিনিট পরে 2 চামচ টাটকা পেঁয়াজের রসের সঙ্গে হাফ চামচ মধু মিশিয়ে খেয়ে নিন। এক্ষেত্রে যাদের ডায়াবেটিস রয়েছে তারা পেঁয়াজের রস খেলে আর এর সঙ্গে মধু মেশাবেন না। এক্ষেত্রে একটি কথা বলবো, মধু যেন অবশ্যই খাঁটি হয়। মধুতে কোনো ধরনের ভেজাল থাকলে তা ডায়াবেটিস রোগীর জন্য ক্ষতি হবে এবং যে কারোরই এই মধু খেয়ে কোনো উপকার হবে না। গলা ব্যথা, টনসিল বা স্বরভঙ্গ হয়ে যাওয়া, হালকা জ্বর, মাথা ব্যথা এই সব কিছু দূর করবে এই 2টি উপাদান, অর্থাৎ মধু এবং পেঁয়াজের রস খাওয়ার সাথে সাথেই আপনার এইসব উপসর্গ দূর হয়ে যাবে। সকালবেলায় আপনি যে 3টি উপাদান একসাথে খাবেন এটি আপনার ফুসফুসের ইনফেকশন দূর করতে দ্রুত কাজ করবে, সেই সঙ্গে কাশি, কফ উপশম করবে। এখন আমরা পরবর্তী রেমেডিতে চলে যাব। দুপুরের খাবারের কমপক্ষে 30 মিনিট আগে 1 কাপ টাটকা আনারসের জুস খাবেন। এই আনারসে ব্রমোলিন নামক এক ধরনের এনজোসিন থাকে যা আপনার সব ধরনের ইনফেকশন, প্রদাহজনিত সমস্যা খুব দ্রুত দূর করবে। বন্ধু, এই আনারসের জুসের সঙ্গে আপনাকে হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো এবং স্বাদমতো বিট লবণ মিশিয়ে নিতে হবে। তবে বন্ধু, যে কালো গোলমরিচের গুঁড়ো আপনি মেশাবেন তা যেন ইনস্ট্যান্ট, অর্থাৎ তখনই করা হয়। আগে থেকেই করা গুঁড়ো এবং বাজার থেকে কিনে আনা গুঁড়ো কখনোই ভালো কাজ করে না।
এ সকল রোগ দূর করতে। এজন্যই তাৎক্ষণিকভাবে যে কোনো হামানদিস্তা শিলপাটা দিয়ে হোক, যে কোনোভাবেই হোক গোলমরিচ গুঁড়ো করে নিয়ে আনারসের জুসে মিশিয়ে নিন। দুপুরের খাবারের কমপক্ষে 1 ঘন্টা পরে আপনি 1 গ্লাস হালকা গরম পানি পান করুন এবং পানি পান করার পরে আপনাকে একটি রেমেডি তৈরি করে খেতে হবে। তা হলো আপনি হাফ চা চামচ শুট গুঁড়ো নেবেন। এই শুট অর্থাৎ আদার শুকনো অবস্থা শুট গুঁড়ো করে হাফ চা চামচ নিয়ে তার সাথে মিশিয়ে নিন হাফ চা চামচ পিপল গুঁড়ো। পিপল এই রকম দেখতে। পিপল আপনি যে কোনো বড় মুদি দোকানে ভেষজ পণ্য পাওয়া যায় এমন দোকান থেকে কিনতে পারবেন এবং তার সঙ্গে হাফ চা চামচ দিতে হবে কালো গোলমরিচের গুঁড়ো। এই 3টি উপাদান সম পরিমাণে মিশিয়ে নিন। যদি আপনার ডায়াবেটিস না থাকে তাহলে আপনি এর সঙ্গে আবারও মধু মিশিয়ে নিন। যদি ডায়াবেটিস থাকে সেক্ষেত্রে এই 3টি উপাদান সম পরিমাণে হালকা গরম পানিতে মিশিয়ে পান করবেন। আর যাদের ডায়াবেটিস নেই তারা মধু মিশিয়ে আবার সকালের মতো চেটে চেটে খেয়ে নেবেন, যেভাবে আপনি সকালে রসুন, আদা এবং মধুর মিশ্রণ খাবেন। এটি খাওয়ার অন্তত 1 ঘন্টার মধ্যে আর অন্য কোনো কিছু আপনি খাবেন না। রাতের খাবারের অন্তত 1 ঘন্টা আগে আপনাকে 8 থেকে 10টি তুলসী পাতার রস করে খেতে হবে। যদি আপনি চিবিয়ে খান সেক্ষেত্রে তুলসী পাতা খাওয়ার সাথে সাথে আপনি 1 গ্লাস পানি পান করুন অথবা মুখ কুলি করে ধুয়ে ফেলুন, যাতে তুলসী পাতা চিবিয়ে খাওয়ার কারণে আপনাদের দাঁতের কোনো ক্ষতি না হয়। আর বন্ধু, যারা রস করে খাবেন তাদের পানি সাথে সাথে না খাওয়াই ভালো। এবারে আমরা একেবারে শেষ রেমেডিতে পৌঁছে গেছি। এটি আমাদের সেবন করতে হবে রাতের খাবার খাওয়ার 2 ঘন্টা পরে। 2 ঘন্টা পরে আমরা যে রেমেডি পান করব তার জন্য আমাদের প্রথমেই লাগবে গাভীর দুধ। এর জন্য নিতে হবে 1 গ্লাস পরিমাণ দুধ অর্থাৎ 250 মিলি পরিমাণ। সেই সাথে আমাকে 2টি উপাদান মিশিয়ে গরম করতে হবে। প্রথম উপাদানটি শুট চূর্ণ, যা আমরা এর আগেও একবার ব্যবহার করেছি। এই শুট চূর্ণ আবারও আপনি হাফ চা চামচ নেবেন এবং তার সঙ্গে নেবেন হাফ চা চামচ টাটকা হলুদের গুঁড়ো। এই হলুদ গুঁড়ো অনেক দিনের যদি হয় তাহলে আপনি ব্যবহার করবেন না। সবচেয়ে ভালো হয় আপনি যে হলুদ গুঁড়া ব্যবহার করবেন তা যেন শুকনো করা অবস্থায় গুঁড়ো করা হয়, অর্থাৎ কাঁচা হলুদ সেদ্ধ করে যে হলুদ শুকিয়ে গুঁড়ো করা হয় সেই ধরনের হলুদের উপকারিতা কম। আপনি যদি সরাসরি গাছ শুকিয়ে গুঁড়ো করে তা ব্যবহার করেন সেটা খুব দ্রুত আপনার এই ধরনের রোগ দূর করতে কাজ করবে। এ 2টি উপাদান যখন ভালো করে দুধের সঙ্গে মিশে যাবে, ফুটতে থাকবে, তখন এতে হাফ চা চামচ বা 1 চা চামচ পরিমাণ তাল মিশ্রি মিশিয়ে নিন। আপনি কেমন মিষ্টি খেতে পছন্দ করেন এই অনুযায়ী আপনি হাফ থেকে 1 চামচ পরিমাণ মেশাতে পারেন। মিষ্টি মিশে গেলে জাল বন্ধ করে দিন। তারপরে দুধ হালকা ঠান্ডা হতে দিন। দুধ হালকা গরম অবস্থায় আপনাকে পান করতে হবে। বন্ধু, আর মাত্র একটি কথা আপনাকে বলবো। যদি আপনার ফুসফুসে কোনো ধরনের ইনফেকশন থাকে তাহলে আপনি কখনোই ঠান্ডা পানি পান করবেন না। আর এই রেমেডি সেবনকালে অবশ্যই আপনাকে সবসময় হালকা গরম পানি পান করতে হবে। আর রেমেডি চলাকালীন বাইরের বোতলজাত কোনো ধরনের জুস বা কোল্ড ড্রিঙ্কস আপনি একদমই সেবন করবেন না। বহুত পুরনো ফুসফুসের ক্ষত অর্থাৎ কখনো যদি আপনার টিবি, নিউমোনিয়া, ব্রনকাইটিস হয়ে থাকে এবং সে ইনফেকশন ক্ষত রয়ে গেছে, ফুসফুসে আপনার মাঝে মাঝে শ্বাসকষ্ট, কাশি এই ধরনের সমস্যা হচ্ছে, তাহলে আপনি সারাদিনের এই রেমেডি চার্ট ফলো করুন। টানা 3 দিন ফলো করুন, দেখুন আপনার কতটা উপকার হচ্ছে। যদি মনে হয় যে আপনি পুরোপুরি সুস্থ হওয়ার জন্য আরও কয়েকদিন আপনাকে সেবন করতে হবে, তাহলে আপনি সেবন করতে পারেন বন্ধু। কারণ এই সকল রেমেডি চার্ট আপনি টানা 21 দিন পর্যন্ত সেবন করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। কিন্তু যারা গর্ভবতী রয়েছেন তারা শুধুমাত্র এই হলুদ দুধ এবং শুটের যে রেমেডি রাত্রের জন্য দিয়েছি এটি সেবন করতে পারবেন। আর আপনার গর্ভ অবস্থায় যদি 3 মাসের অধিক হয়ে থাকে তাহলে দুপুরের খাবারের পর যে রেমেডি দেওয়া আছে সেটি আপনি গ্রহণ করতে পারেন টানা 7 দিন, কিন্তু এর বেশি নয়। তবুও আপনার শারীরিক অবস্থা জানিয়ে চিকিৎসকের সাথে পরামর্শ করে তবেই গ্রহণ করবেন। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। আজকের ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। এমন উপকারী সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে নোটিফিকেশন অন করে দিন। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।